খোকা, তোর মনে আছে আমি যখন শিবরাত্রি করতাম, শিবের মাথায় জল ঢেলে আমি যখন বাড়ি ফিরতাম, তুই আমার চারপাশে ঘুরঘুর ঘুরঘুর করতিস। কখন আমি সাবু মাখবো তুই খাবি, কখন আমি ফল কাটবো তুই এসে খাবি। আমি বড্ড বিরক্ত হতাম জানিস। কতগুলো বছর কিভাবে কেটে গেল তাই না রে খোকা? তুই এখন কত বড় হয়েছিস, আর সাবু মাখা খেতে চাস না। তুই হয়তো ভুলেই গেছিস সেই দিনগুলোর কথা। তোর বাবা মারা যাওয়ার পর তুইও আমায় ছেড়ে চলে গেলি কত দূরে, সেই বিদেশে। আমি আমি বড় একা হয়ে গেছি রে খোকা। তবে আজও আমি শিবরাত্রি করি জানিস। শিবের মাথায় ঘরে বসেই জল ঢালি, তোর নাম মনে করেই জলটা ঢালি। তুই যেন সুস্থ থাকিস, সুখে থাকিস, আরো অনেক অনেক বড় হ খোকা, আরো অনেক উন্নতি কর। কে জানি আজ তোর কথা বড় মনে পড়ছে জানিস খোকা। আসলে নীল ষষ্ঠী, শিবরাত্রি এইসব দিনে তোকে বড় মিস করি রে খোকা। হয়তো শেষ বেলায় এসে এইরকম সবার সাথেই হয়, জানি না। তুই ভালো থাকিস খোকা। শরীরটাও যে খুব একটা ভালো আছে তা না, খুব শ্বাসকষ্ট বেড়েছে, বুকটায়ও খুব ব্যথা। তোকে বড় দেখতে ইচ্ছে করছে রে খোকা। একটু আসবি আমার কাছে? দুটো দিন আমাকে নিয়ে যা না তোর কাছে, একটু তোর সাথে থাকি। এই তো শেষ সময়, তোকে আমি জ্বালাবো না খোকা, তোকে আমি বিরক্ত করব না। বৌমাকে, খোকনকে আমি কোনোভাবেই বিরক্ত করব না। দুটো দিন তোর কাছে একটু নিয়ে যা না রে খোকা। যাকে, তুই রাগ করিস না খোকা। আমি এরকম রোজ একা একা বক বক করি, কি করব বল? দেয়ালের কাছে আমি তোর কথা বলি। আমি জানি তুই শুনতে পাবি না, তুই অনেক দূরে থাকিস। তবে শেষ সময় প্রদীপটা নিভে যাওয়ার আগে বোধহয় সব মায়েদেরই এরকম হয়। তুই ভালো থাকিস খোকা। আমি বোধহয় আর বেশি দিন বাঁচবো না, তাই বিদেশ থেকে তোকে আর কষ্ট করে আমার কাছে আসতে হবে না রে খোকা। এই বৃদ্ধাশ্রম থেকেই কেউ হয়তো তোকে খবর পাঠিয়ে দেবে, আমার মৃত্যুর খবর। তুই ভালো থাকিস খোকা। আমার মনে হয়েছিল তোকে একটু দেখি, আমার শেষ ইচ্ছাটুকু। ঠিক আছে খোকা, ঠিক আছে, তুই ভালো থাকিস খোকা। আর তোকে আমার কাছে আসতে হবে না, আর আমি বেশি দিন বাঁচব না রে খোকা। তুই তুই ভালো থাকিস খোকা, তুই ভালো থাকিস।